আসসালামু আলাইকুম, আমি মাহবুব আলম, হাউস অফ বাটারফ্লাই শাখা ব্যবস্থাপক। এর লোকেশনটা একটু বলে দিচ্ছি আপনাদের। আমাদের লোকেশনটা হচ্ছে বগাবাড়ি বাস স্ট্যান্ড, বাইপাইল, আশুলিয়া। আমরা আজকে এলজির কিছু সাইড বাই সাইড আমি মডেল আপনাদের সাথে শেয়ার করব, যেগুলোতে আমাদের ঈদের অফার সহ আমি প্রাইসগুলো আপনাদের সাথে ডিটেলস শেয়ার করছি। ওকে, তো এই পাশে দেখতে পাচ্ছি একটি ডাবল ডোর ফ্রিজ। জি, এটা হচ্ছে আমাদের ডাবল ডোরের এলজির। এটা আমাদের সবচেয়ে একটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট, যেটা সবচেয়ে বড় যে বেনিফিটটা হবে, আমি একটু ফ্রিজটা দেখাচ্ছি। এক পার্টটা হচ্ছে টোটালটা হচ্ছে ডিপের পোর্শন, আর হাতের ডান পাশটা হচ্ছে টোটালটা নর্মালের পোর্শন। এটার যে জিনিসটা সেটা হচ্ছে আমরা অনেক সময় ফ্রিজটা ওপেন করে কোন খাবারটা কোথায় রেখেছি আমাদের এটা দেখতে হয়। এই ফ্রিজটা টোটালটা ব্যতিক্রম। আপনি বাহির থেকে টাচ করলে ভিতরে কোন খাবারটা কোথায় রেখেছেন এটা আপনি দেখতে পাবেন। এতে সুবিধাটা হবে সেটা হচ্ছে আমরা যখন কোনো ফ্রিজ ওপেন করে যখন খাবার দেখতে যাই, তখন ভিতরে যে পরিমাণ কুলিংটা লস হয়, এটার মধ্যে আপনার ওই 41% লেস যে কুলিংটা ওইটা কখনোই হবে না, এবং খাবারের গুণগত মানটাও ভালো থাকবে। ওকে, এটার ক্যাপাসিটি কত? এটার ক্যাপাসিটি হচ্ছে টোটাল 668 লিটার। প্রাইস রাখা হয়েছে, এইটার প্রাইস হচ্ছে 2,27,375 টাকা। আর রমজান উপলক্ষে কোনো ডিসকাউন্ট? রমজান উপলক্ষে আমাদের অফার শুরু হয়েছে, সেটা হচ্ছে আপনার আপ টু 100% পর্যন্ত আমাদের সর্বোচ্চ মানে ফ্রি পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের এটা একদম ফ্রি, 100% ক্যাশব্যাক আছে। এর মধ্যে হচ্ছে 25% আছে, 50% আছে, 75% আছে, 100% পর্যন্ত আছে। এটা আমাদের অফারটা কতদিন? এটা হচ্ছে আমাদের রমজান ঈদের আগে রাত পর্যন্ত চলবে। ওকে ওকে, এটা হচ্ছে আমাদের ঈদের রমজানের অফার শুরু হয়ে গেছে। এটা আমাদের অফারটা শুরু হয়েছে 12/3/2023 সাল থেকে। এটা একদম ঈদের রাত পর্যন্ত, পূর্ব পর্যন্ত এটা আমাদের অফারটা চলবে। ওকে, সাইড বাই সাইডের মধ্যে আমাদের আরেকটা মডেল আছে। এই মডেলটা হচ্ছে যেটা ওয়াটার ডিসপেন্সার সহ সেম ডিজাইনের মধ্যে ওয়াটার ডিসপেন্সার ছাড়া হবে একটা, সেটা হচ্ছে সেম। বাইরে থেকে আপনি টাচ করলে ভিতরে খাবারটা দেখতে পাবেন, এবং এক পাশটা হচ্ছে টোটালটাই হচ্ছে আপনার নর্মালের পোর্শন, ডান পাশটা নরমাল আর বাম পাশটা হচ্ছে ডিপের পোর্শন। এটার মধ্যে আরেকটা জিনিস একটু শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে কমপ্লেইন করে যে ফ্রিজে আমরা যখন খাবারগুলো রাখি, খাবারটা একটা ব্যাড স্মেল আসে বা একটা দুর্গন্ধ আসে। আল্লাহর রহমতে এতটুকু বলতে পারবো, আমাদের এই ফ্রিজগুলোর মধ্যে কখনই দুর্গন্ধ ছড়াবে না। অনেক সময় কমপ্লেইন করে, যদি আমি নর্মালি আদা রসুন জিরা রাখি, পাশে যদি পায়েস রাখি, সে আদা রসুন জিরার যে ফ্লেভারটা, যে গন্ধটা আছে, ওটা পাশে খাবারের মধ্যে ছড়ায়। আমার এই জিনিসটা এটা কখনই ছড়াবে না। এটার মধ্যে একটা হাইজেন ফ্রেশ ফিল্টারটা দেয়া আছে। এই হাইজেন ফ্রেশ প্লাস ফিল্টারের কাজ হবে একটার গন্ধটা যাতে আরেকটা না ছড়ায়, এবং এই দুর্গন্ধটা যাতে না হয়, খাবারটা যাতে 100% সতেজ থাকে। এই যে ফিল্টারটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, ওই ফিল্টারটা এটা দেয়া আছে, যেটা সচরাচর নর্মাল কোনো ফ্রিজে এরকম টেকনোলজি থাকে না। এটা আমাদের এলজির এই রেফ্রিজারেটরগুলোর মধ্যে দেয়া আছে। এটা কত লিটার ক্যাপাসিটি? এটা হচ্ছে 675 লিটার 675। এটা হচ্ছে 2,13,291 টাকা। আমাদের কাছ থেকে যদি আপনারা বিভিন্ন উপায়ে পারচেস করতে পারেন, আমাদের কাছ থেকে আপনার ব্যাংক ইএমআই করতে পারবেন, আমাদের কাছ থেকে ইনস্টলমেন্টে পারচেস করতে পারবেন। ব্যাংক ইএমআই আমাদের 36 মান্থ পর্যন্ত ইএমআই করতে পারবেন। সেম প্রোডাক্টটা যদি আপনি আমাদের কাছ থেকে 0% ইন্টারেস্টে পারচেস করেন, ওটা 6 মান্থ পর্যন্ত 180 দিনে পারচেস করতে পারবেন। আমাদের আরেকটা জিনিস সুবিধা আছে, সেটা হচ্ছে ডাউন পেমেন্ট আমরা মাত্র 15% ডাউন পেমেন্টে আমরা আপনাকে প্রোডাক্টটা দিতে পারবো। এটা আরেকটা মডেল আছে আমাদের এলজির। এইটা মডেল হবে আপনার, একটু মডেলগুলো বলে দিচ্ছি। এটা মডেলটা হবে B6181DS। এটার প্রাইস হবে 1,99,200 টাকা। এটার সেম কন্ডিশন, এক পাশটা হচ্ছে আপনার নর্মালের অংশ, হাতের বাম পাশে যে পোর্শনটা আছে এটা হচ্ছে আপনার ডিপের অংশ। এটা ক্যাপাসিটি কত ছিল? এটার ক্যাপাসিটি হচ্ছে 679 লিটার। এটার প্রাইসটা 1,99,200 টাকা।
আমরা এতক্ষণ যাবৎ যে মডেলগুলো আপনাদের সাথে প্রাইস এবং মডেলগুলো শেয়ার করেছি, এখন হচ্ছে আপনার যারা সাইড বাই সাইড ছাড়া অন্য কোনো মডেল চুজ করতে চান, এই মডেলগুলো আপনারা পছন্দ করতে পারেন। এটার সবচেয়ে বড় যে জিনিসগুলো সেটা হচ্ছে নর্মালটা আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা পাবেন, আর ডিপের পোর্শনটা হচ্ছে উপরের অংশ হচ্ছে এটা ডিপের অংশ। এটার সবচেয়ে বড় যে জিনিসগুলো সুবিধা, প্রত্যেকটা ফ্রিজেই খাবার ঠান্ডা রাখবে, বাট আমরা যেটা এক্সট্রা যে টেকনোলজিগুলো ইউজ করছি সেটা হচ্ছে মাল্টি এয়ারফ্লো সিস্টেম। প্রত্যেকটা খাবারের ভিতরে আপনার কুলিং ক্যাপাসিটিটা খুব সুন্দরভাবে দেবে প্রপার ওয়েতে। সেকেন্ড টাইম হচ্ছে এইটার মধ্যেও সেম আপনার হাইজেন ফ্রেশ প্লাস ফিল্টারটা দেওয়া আছে, যেটার কাজ হবে অনেক সময় দেখা যাচ্ছে আপনার খাবারের যে মানগুলো বা অর্থাৎ যে ফ্লেভারগুলো আছে যে তখন একটা আরেকটার মধ্যে ছড়ায় যাবে, এটার মধ্যে কখনো এই জিনিসটা হবে না। ডোর কুলিংয়ের একটা ব্যবস্থা আছে। ডোর কুলিংয়ের সুবিধাটা হচ্ছে যারা এই ডোরের মধ্যে যে খাবারগুলো রাখবেন, অনেক সময় দেখা গেছে পিছন থেকে কুলিংটা আসতে সামনে বাধাপ্রাপ্ত হয়, তখন এই ডোরের মধ্যে যে খাবারগুলো থাকে প্রপার ওয়েতে ওইটা কুলিংটা হতে পারে না। যার কারণে সুবিধাটা হচ্ছে এই ডোর কুলিংয়ের মাধ্যমে ডোরের মধ্যে যে খাবারগুলো থাকবে প্রপার ওয়েতে খুব সুন্দরভাবে ওই খাবারটা কুলিংয়ের ব্যবস্থা করে থাকে এবং খাবারের গুণগত মানটা ভালো থাকে। এটা ক্যাপাসিটি কত? এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 471 লিটার। এটা 1,09,000 টাকা প্রাইস। সেম প্রাইসটাই আপনি আমাদের কাছ থেকে 180 ডেজে 180 দিনে আপনি ক্যাশে পারচেস করতে পারবেন। আর যদি কি এখন ইনস্ট্যান্ট যদি আপনারা নগদে পারচেস করেন, ওই ক্ষেত্রে আমাদের ঈদের যে অফারটা আপ টু 100% ডিসকাউন্টে পাবেন। সেম আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে এইটা 506 লিটার। এটার মডেলটা হচ্ছে M5097 মডেল। এটার প্রাইস হচ্ছে 1,25,900 টাকা। সেম এটা ডিপের পোর্শনটা হচ্ছে উপরে আর নর্মালের পোর্শনটা হচ্ছে নিচে। এটা সেম টেকনোলজি, মাল্টি এয়ারফ্লো সিস্টেম আছে, হাইজেন প্রেস প্লাস ফিল্টার দেওয়া আছে, ডোর কুলিংয়ের অপশনটা দেওয়া আছে। আমি আগেই বলেছি যে প্রত্যেকটা ফ্রিজে খাবার ঠান্ডা দেবে, বাট এক্সট্রা যে জিনিসগুলো পাবেন সেটা হচ্ছে খাবারের গুণগত মানটা সবসময় ভালো থাকবে। অন্তত এতটুকু নিশ্চয়তা দিতে পারবো, আপনার খাবারের দুর্গন্ধটা অর্থাৎ খাবারের যে গন্ধটা একটা ব্যাড স্মেল যেটা আছে এটা কোনোদিনও হবে না। ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে এটার ওয়ারেন্টিটা পাবেন হচ্ছে কম্প্রেসারটা 10 ইয়ার্স রিপ্লেস পাবেন, 2 ইয়ার্স হচ্ছে স্পেয়ার পার্টস পাবেন। যদি আপনার 10 বছরের ভিতরে কম্প্রেসারটা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন, ওই ক্ষেত্রে কম্প্রেসারটা আমরা আপনাকে রিপ্লেস করে দেবো। আর স্পেয়ার পার্টসের ক্ষেত্রে হচ্ছে 2 বছর পাবেন, 2 বছরের ভিতরে উইদাউট কস্ট আপনাকে কোনো পে করতে হবে না। এবং এটা অলওয়েজ সবসময় আপনারা হোম সার্ভিস পাবেন। জাস্ট হচ্ছে কোম্পানির আমাদের নাম্বারটা দেওয়া আছে 16571, এই নাম্বারে জাস্ট একটু কল দিয়ে জানাবেন, আপনার হোম সার্ভিস পাবেন আশা করছি। আর এতটুকু বলতে পারবো আর একটু, সেটা হচ্ছে আপনার সেল সার্ভিসটুকু সবচেয়ে ভালো পাবেন। যারা একটু ছোটোর দিকে চিন্তা করছেন যে আমি একটা ব্র্যান্ডের মধ্যে ভালো একটা প্রোডাক্ট ব্যবহার করব, আপনারা নিশ্চিন্তে এই মডেলটা পারচেজ করতে পারেন। যেটা ক্যাপাসিটি হচ্ছে 335 লিটার, মডেল হচ্ছে 2B372 মডেল। এটা প্রাইসটা হবে 78,500 টাকা নন ফ্রস্টের মধ্যে। ডিসকাউন্ট এগুলোর মধ্যে সেম ডিসকাউন্ট? সেম ডিসকাউন্ট পাবেন। স্ক্র্যাচ কার্ডের অফার আছে, আপ টু 100% ডিসকাউন্ট পাবেন। আমাদের কাছে ইএমআই করতে পারবেন, আমাদের কাছ থেকে ব্যাংক ইএমআই করতে পারবেন, আমাদের কাছ থেকে সেম ক্যাশ পারচেসে আপনার 6 মাসে 0% ইন্টারেস্টে আমাদেরকে মাত্র 15% ডাউন পেমেন্টে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর একটু শেয়ার করি, সেটা হচ্ছে যারা নন ফ্রস্টের মধ্যে নিতে চান, সেম আমার সাইড বাই সাইড ফ্রিজের যে টেকনোলজিগুলো আছে এটার মধ্যে সেম টেকনোলজিগুলো আছে, ছোটোর মধ্যে গুড টেকনোলজি, ভালো টেকনোলজি। উপরে হচ্ছে ডিপ, উপরের পোর্শনটা হচ্ছে ডিপের অংশ আর নিচের পোর্শনটা হচ্ছে নরমালের অংশ। সেম ডোর কুলিং এর অপশনটা দেওয়া আছে, মাল্টি এয়ারফ্লোটা দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটা খাবার যেখানে আপনি রাখবেন প্রপার হতে আপনি যাতে কুলিংটা পান। এটা সিলভার কালারের মধ্যে আছে। এটা আরেকটা মডেল আছে, যেটা হচ্ছে মডেলটা হচ্ছে GLC 322 RBBB। এটার ক্যাপাসিটি হচ্ছে 308 লিটার। এটার প্রাইস হচ্ছে 69,900 টাকা। এটা সেম ডিপের পোর্শনটা হচ্ছে উপরে, নর্মালের পোর্শনটা হচ্ছে নিচে, নন ফ্রস্টের মধ্যে। এবং এটার সবচেয়ে যে জিনিসটা সেটা হচ্ছে সবজি বক্সটা হিউজ, অনেক জায়গা পাবেন।
আর নর্মালি আপনার দেখা গেছে যে পরিমাণ স্পেস আছে হিউজ জায়গা পাবেন। আর টেকনোলজি যদি ইউজ করি আমরা, প্রত্যেকটা ফ্রিজে আমার এলজি সেম টেকনোলজি ইউজ করা, মাল্টি ইয়ার ফ্লো ডোর কুলিং সিস্টেম আছে। তারপরে হচ্ছে খাবারের গুণগত মানটা যাতে ভালো থাকে, একটা ফ্লেভারটা একটা গন্ধটা যাতে আরেকটার মধ্যে না যায়, এটা কিন্তু মেইন ইস্যু। আর আরেকটা জিনিস হচ্ছে আসলে সবার আগে আমরা আসলে চিন্তা করি যে ফ্রিজের কালারটা চকচকে আছে কিনা। আসলে আমি আরেকটু জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে আপনার ফ্রিজের কালারের থেকে যদি খাবারের গুণগত মান ভালো না রাখে, আপনি ওই ফ্রিজ আপনার কোনো কাজে আসবে না। আপনি যে খাবারটা রাখতেছেন, আপনি যে খাবারটা খাচ্ছেন, আপনার বাচ্চা যে খাবারটাকে খাওয়াচ্ছেন, অর্থাৎ আপনি ফ্যামিলি মেম্বার যে খাবারটা খাচ্ছেন, গুণগত মান, ওইটাই আপনার মূল উদ্দেশ্য বা মেইন উদ্দেশ্যটা কিন্তু এটাই। আর একটু ছোটোর মধ্যে যদি নিতে চান না, সেম সাইজের মধ্যে, এটা দুইটা কালার, এটা হচ্ছে সিলভার কালার আর ওটা হচ্ছে কফি কালার। একটু কালারের কারণে দামটা একটু কম বেশি, এটা 308 লিটার, এটা 67,900 টাকা, এটা সিলভার কালারের মধ্যে। সেম ফিচার, উপরেরটা হচ্ছে ডিপের পোর্শন আর নিচের পোর্শনটা হচ্ছে নরমালের পোর্শন। ক্যাপাসিটি সেম, এটা ক্যাপাসিটি সেম 308 লিটার। যদি আরেকটু ছোটোর দিকে নিতে চান, যেমন এটা আছে 284 লিটার, মডেলটা হচ্ছে G302 RLBB, এটা প্রাইস হচ্ছে 62,900 টাকা। সেম ডিপের পোর্শনটা হচ্ছে উপরে, নর্মালের পোর্শনটা হচ্ছে নিচে। নন ফ্রস্ট ফ্রিজ, নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে আপনার মিডিয়াম সাইজের মধ্যে খুব সুন্দর একটা ফ্রিজ যারা পারচেস করতে চান, এই ফ্রিজটা নিতে পারেন। এই ফ্রিজটা খুবই ভালো, সিলভার কালারের মধ্যে এবং নতুন টেকনোলজি, যেটা হচ্ছে এলজির মধ্যে একমাত্র এলজি ইউজ করে থাকে, যেটা হচ্ছে ডোর কুলিং, মাল্টি এয়ারফ্লো সিস্টেম এবং হাইজেন ফ্রেশ প্লাস ফিল্টারটা দেওয়া আছে, যেটার কাজ হবে যে আপনার খাবারের একটার গন্ধটা, একটা ফ্লেভারটা যাতে আরেকটা না ছড়ায়। এই জিনিসটা হচ্ছে সবচেয়ে ভালো একটা টেকনোলজি।